नारायण नमस्ते जवा कसम कश्यप यदा আমি বা খাই কি বল তারা উঠিস না পাইস দিছ তুমি হলো এগুলোকে কি জানো একটা বলি যাই হোক हेलो फ्रेंड्स वेलकम बैक टू माय चैनल कैमन आज तुम्हारा सबाई आशा करी खूब भलो सुस्थ आज तो एन देखते सकाल बेला मैं एकेबारे सकाल ना प्राय साढ़े आठटा नौटा बेजे गए तो जा मामार बाड़ी थे बाड़ी तो एन आज घाटर धारे मैं एखे हे एक कदा कदा हो तो हेटे हेटे जा तो साइकेले करे बाड़ी जा बोन मामार मे तो आज के हे पीठे टाइटल थार्मेल देखे बुझे गेच जो आज के हे पीठे तो रे बेला से पोष दे बाड़ी तर लागे हे सर्षे फुल तो बोन के बल्लम एखान सर्षे फुल तुले कटा कारण हे बाड़ी तो एमते क्जे लेगे जाए तो जा तुले नहीं जाए तो बोन सर्षे फुल तुलसे और यदिता मैं सकाल बल्ले को दिनों घाटे धारे एरक आसा है ना बाड़ी होते घाटे धारे बाट कसिना कि दारुण लागछे आबहावाटा तोमादेरके देखाय देखो पुरो कुआशाय भर्ती और एत सुंदर आबहावाटा कोनो रोद नहीं एकबारे माने अबछिमा एकटु सकालबेला एकटु शिशि करे जल पड़छिलो रात्रिबेला तो शिशि करे जल पड़ेछे बेश भालोई लागछे सकालबेला जेते और बन फुल तुलछे ओखाने एकटु बेशी करे तोल बेशी बेशी करे तोल तो खूबी सुंदर लागछे देखो तोमादेर गंगा घाटटा देखाई तो बैक कैमरा देखा तुम्हारे बुझते पर किठगुलो कि दारुण लागसे भीषण ही भारत लगे सकाल बेला तो चलो देखी सर्षे फुलगुलो तोला हक दिए बारे चलो रिया सामने थे तोलो सामने अनेक आदिक तो जब और मामार बाड़ी थे खूब एक बेसि टाइम लागे ना वही आध घंटा मत एरकम लागे आध घंटा चल्लिस मिनट मत लागे एक जोरे साइकेल चलाले दादी चले जाए साइकेल चालिए आसि कारण हे कि मेकअप क्लैसे जा तो मेकअप क्लैस प्रतिदिन टोटो पाव सम्भव नए टोटो प्रतिदिन पाव जाए ना तो टोटो ना पाई तो कि करब साइकेले आसि साइकेले गिगे एखन अभ्यास हो गेछे एखन कोनो प्रब्लेम हय ना तो चलो ब्लगटा कन्टिन्यू करते थाको आमि सकाल सकाल ब्लगटा स्टार्ट करार एकटाई कारण कारण हच्छे अनेक रकम पिठे बानाबे आजके बाड़िते तो अनेके फिस्टिओ माने पिकनिको करे हाँ तो आज के तो खूब ही धूम एक विशाल ब्यापार आमादेर बांगालीदेर तो एक विशाल ब्यापार पिठे पिठे करा तो चलो तोमादेरके देखाबो कि कि पिठे करे आमार मा ये निये आय काछे निये आय तो टाका हास हाय कर हाय कर नहीं कर दारा दारा कि दारुण लागछे देखते तोर बोल सकाल सकाल कि केमन लागछे खूब भालो सर्षे फुल तुलछी बुना बुने तोला हो गए और दाड़ी आछे तो फटाफट कटा तुले निलाम तो चलो ब्लग कन्टिन्यू करते थको साइकेले करे जाबो तो भिडियो बनाते पारबो ना बाड़ी गिये आबार बानाच्छी ओके बाई तो एखाने एकटु भाई छिलो आगिए और बोन के निये जाच्छे भाई आर आमि पिछन पिछन जाच्छी प्रचंड ठंडा करछे सिसिर करे मन हच्छे जेनो बृष्टि हच्छे एरकम लागछे सिसिर पड़छे तो भीषण ही ठंडा करछे चलो देखा तुम्हारे हमें चारिदिकटा दारुण लागछे ग्राम्य परिवेश सत्य खूब ही असाधारण है जरा शहरे थाके तारा एतटा भालो करे जाने ना ग्राम्य परिवेशटा कत सुंदर है ठंडा करछे खूब आशीष होले जलो पड़छे मुखे उठछे बुझते पारछि कैमरा बुझे आमरा तातड़ी करछि कारण छादाओ निये आसिनि जोरे जोरे बाड़ाच्छे तो तातड़ी करे जाई चलो तोमार साथे कथा बोलछि तो बाड़ी एस लेट हो गो पिसी बाड़ी पुजो आज के लक्ष्मी पुजो
তার জন্য আর ব্লগটা বাড়ি এসে করে নিয়েছি, স্নান টান করে পিসি বাড়ি চলে যাচ্ছি, তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। তো চলো দেখাবো তোমাদেরকে পিসি বাড়ি কীরকম পুজোটা হয়। আর দেখো এখানে একটা দিদি লক্ষ্মী পুজোর জোগাড়গুলো সব করছে। তো সব লক্ষ্মী পুজোর জোগাড় হয়ে গেছে, আর এখানে অনেক রকম নিয়ম আছে লক্ষ্মী পুজোর। আজকে দেখো তো পিসিদের পুজো, এখানে লক্ষ্মী নারায়ণকে ভোগ দেয়া হয়। দেখো এত রকম মানে খিচুড়ির সাথে এত রকম ভাজা পুজো, আর এখানে অনেক রকম পিঠে বানিয়েও দেয়, কারণ আজকে পিঠে হয় যেহেতু সব রকম পিঠে বানিয়ে ভোগ দেয়। মানে পুজোতে ভোগগুলো সব রকম দেয়, সব কিছু রকম পিঠে বানিয়ে অ্যান্ড অনেক কিছু করে। এখানে পায়েস, ক্ষীর অনেক কিছু করেছে। এখানে হচ্ছে সরা পিঠে, সরা পিঠে বানাচ্ছে এটা দিদি। তো আমার পিসি বাড়িতে অনেক রকম ফুল আছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি। ততক্ষণ দিদি জোগাড়টা পুরো কমপ্লিট করে নিই, আর এখানে আমার কোনো কাজ নেই। তো চলো দেখে আসি কী কী ফুল আছে। প্রথমেই দেখাচ্ছি এখানে গোলাপ ফুল, অনেক কুড়ি ধরেছে ফুলগুলো, ওই কয়েকটা ফুটে উঠে, শীতে সব কেমন একটা হয়ে গেছে ফুলগুলো। আর এই যে একটা জবা, এই জবাটাকে কী যেন একটা বলে, নামটা আমি ভুলে গেছি, জানি না, কেউ জানলে কমেন্ট করে বলবে। লঙ্কা জবা মনে হয় যতটা সম্ভব, যাই হবে লঙ্কা জবা নাই, যাই হোক তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে বলে দেবে এটা কী জবা, ঠিক আছে। তো চলো পরে দেখাই, আরও অনেক গাছ আছে যেগুলো আমি সব দেখাতে পারছি না তোমাদেরকে এখন। এটা গাঁদা ফুল, সবাই চেনো এটাকে, এটাকে আর আলাদা করে দেখানো, সব ফুলগুলোই চেনো, বাট আমি দেখাচ্ছি। অনেক গাছ আছে, আমার খুব ভালো লাগে পিসি বাড়িতে এসে। একটা জিনিস আমার খুব ভালো লাগে যে পিসি, আমার পিসি একটু গাছ লাভার, মানে গাছ খুব ভালোবাসে, গাছ বসাতে আর অনেক রকম গাছ বসায়, খুব ভালোবাসে আমার পিসি গাছ টাছ। তো অনেক রকম ফুল গাছ লাগিয়েছে, সব গাছে ফুল হয়নি, যখন হবে আমি আর একটাই এসে যখন সব রকম ফুল হয় সেটাই আমি এসে তোমাদেরকে দেখাবো। গাঁদা ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে কি বলবো, আমি থাক আসলে সবসময়তেই এই ফুলগুলোকেই দেখি বা ফুলের ছবি তুলি, এইসবই করি আমি বেশিরভাগ টাইম। আর দেখো এগুলোকে বলে পঞ্চমুখী জবা, এখানে এটাও আছে। এখানে দেখো পঞ্চমুখী জবাগুলো খুবই সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর দেখতে পঞ্চমুখী জবাগুলো, আমার দেখতে খুব ভালো লাগছে, একটু ছবিও তুলে নিলাম। গাছে অনেক হয়েছে দেখো, আরও কুঁড়িও আছে, অনেক অনেক কুঁড়িও আছে, খুব ভালো লাগে দেখতে গাছগুলো। এই দেখো কুঁড়িগুলো, লঙ্কা জবা বেশ ভালো লাগছে, কত জল শিশির পড়েছে অনেক। তো এখানে দিদির ফল কাটা হয়ে গেছে, সব জোগাড় করাও কমপ্লিট হয়ে গেছে। তবে ঠাকুরমশাই আসার শুধু দেরি, কারণ তাও আস্তে আস্তে করছে, ঠাকুরমশাই এখানে অনেক লেটে আসে, মানে একটা দেড়টার দিকে মনে হয় আসবে। আজকে অনেক বাড়িতেই পুজো আছে, সব সেরে আসে, আর আমাদের পিসি বাড়িতে একটু ভোগ টোক দেয় বলে একটু লেটে আসে, কারণ অনেক টাইম লাগে রান্না করতে, অনেক রান্না করে। তো চলো কন্টিনিউ করতে থাকো। দুর্গা শিব ক্ষমা ধাত্রী সায়ং সুদা নমস্তে ওম হ্রিং বিষ্ণু ওম হ্রিং মহালক্ষায় নম গঙ্গনে শায় নম ওম হ্রিং বিশ্বকায় নম ক্ষেতপালায় নম যমুনা ব্রঙ্গনে শায় নম ওম স্বচ্ছন্দনে দদিয়ং মিষ্টান্ন পানার্থকম অধকম ওম হ্রিং বিষ্ণুঙ্গনে শায় নম ওম তদ বিষ্ণু স্বচ্ছন্দনে দদিয়ং মিষ্টান্ন পানার্থকম অধকম ওম হ্রিং স্বচ্ছন্দনে গদিষ্ঠং বিষ্ণুমনে গঙ্গনে শায় নম ওম হ্রিং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে স্বপুষ্পে স্বচ্ছন্দনে গঙ্গনে বিষ্ণুমনে শায় নম ওম হ্রিং পুষ্পে তিথো এত স্বচ্ছায় নম ওম
ओम स्वस्ति ओम स्वस्ति ओम स्वस्ति ओम ह्रीं पुर्णाहं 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 ओम ऋदतामं विष्णुं गणेशाय नमः पिचकाय नमः केतुकालाय नमः सुश्रभ्रं पुर्णाहं ओम ऋदतामं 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 ओम ह्रीं विष्णुं गणेशाय नमः स्वचन्दन दोदियं मिष्टं पानार्थकं तकं विष्णुं गणेशाय नमः हे ओम विष्णुं गणेशाय नमः हलखाय नमः केतुकालाय नमः जनं गणेशाय नमः ओम ह्रीं दीपोदोप ओम ह्रीं दीपोधूप अमन्न नैवेद्यकाय नमः गणेशाय नमः ओम ह्रीं दीपोधूप अमन्न नैवेद्यकाय नमः ओम ह्रीं पुष्प पुष्प महापुष्प स्वपुष्प स्वचंदन गणेशं दीपोधूप अमन्न नैवेद्यकाय नमः गणेशाय नमः ओम स्वचंदन गणेशं विष्णुं गणेशाय नमः स्वचंदन दोदियं विष्णुं पार्थकं तकं ओम ह्रीं महालक्षाय नमः ओम स्वस्मि विष्णुं गणेशाय नमः ओम तद् विष्णु स्वचंदन दोदियं विष्णुं पार्थकं तकं ओम ह्रीं पचकाय नमः केतुपालाय नमः जनं गणेशाय नमः ओम ह्रीं महालक्षाय नमः ओम तद् स्वचंदन गणेशं दीपोधूप अमन विद्यकाय তো এখানে কটা বালক সেবা দেওয়া হচ্ছে দেখো, তারপরে আমি খাবো আর বাড়ি যাব, কারণ হচ্ছে বাড়িতেও পিঠে বানানো হচ্ছে। আমার পিসি বাড়ি থেকে আমাদের বাড়ি 2 মিনিটও লাগে না যেতে, তো আমার বাড়ি গিয়ে আবার পিঠে বানাতে হবে মায়ের সাথে। আর মা একা হাতে সব পারবেন না, দিদারও শরীর খারাপ। তো চলো তাড়াতাড়ি খেয়ে আমি চলে যাব। তো এসেই বসে গেছি, ভাজা পুলি পাকানো হলো, তো কি বলে দুধের সিদ্ধর জন্য দুধের পুলি বানানো হলো। আর এখানে দুধের পুলি চাপানো হয়ে গেছে, হচ্ছে আর ফুটে উঠছে বলে আমি হাতায় করে এইভাবে করছি। আর অনেক কিছু বানানো হয়ে গেছে দেখো, এগুলো বানানো হয়ে গেছে, সিদ্ধ পুলি এগুলোকে বলে, এগুলো বানানো হয়ে গেছে। এক একটা সাইজ এক এক রকম হয়ে গেছে, সবাই মিলে বানানো হয়েছে। তো আর সব করতে করতে দেখো রাত হয়ে গেছে, এখন হচ্ছে সরা পিঠে, ঢাকা পিঠেও বলে সরা পিঠেও বলে এগুলোকে। তো এগুলো বানানো হচ্ছে, এগুলো আমার বানাতে খুব ভালো লাগে, তো মা কটা বানানোর পর আমি বানাবো। তো সব ভিডিও করতে পারিনি কারণ তাড়াতাড়ি করে বানানো হচ্ছিল, সন্ধে লেগে গেছে এই জন্য। এদিকে মা করুক কটা, তারপরে আমি করব। ফ্রেন্ডস, পিসির বাড়ি থেকে তো চলে এসেছি, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে ওখান থেকে একবারে বেরিয়ে গেছিলাম। পিসির বাড়িতে হচ্ছে পুজো হয়, তো লক্ষ্মী পুজো হয়, তো লক্ষ্মী পুজো আজকে দিনে হয়, আর পিঠে সব ভোগ টোক দেয়, অনেক বাচ্চাদের বালক সেবা দেয়, সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখালাম। তো ব্লগটার কন্টিনিউ করতে পারিনি কারণ এসেই মা পিঠে বানাচ্ছিল অনেক রকম, তো পিঠে বানাচ্ছিল সেখানে তো আমি একটু হেল্প করতে গিয়ে আরও কিছু করা হয়নি। তো যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকু তোমার সাথে শেয়ার করছি, আর আমিও কিছু পিঠে বানাচ্ছিলাম।
তো ওই জন্যই আর কি ভিডিওটা করা হয়নি। আর কি কি পিঠে বানিয়েছি আমাদের বাড়িতে তো দেখো, আর তোমরা সবাই আমাদের বাড়ি চলে আসো, অনেক অনেক পিঠে খাওয়াবো তোমাদেরকে, তো চলে আসো সবাই মিলে পিঠে খেয়ে যাও এসে। তো চলো তোমার দেখাই কি কি আমার মা পিঠে বানিয়েছে, তো চলো। প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে সরা পিঠে, আর এই সরা পিঠেগুলো বানিয়েছি হচ্ছে আমি, জানি ভালো হয়নি, তাও চেষ্টা করেছি করার ভালো করে, তো যাই হোক হয়েছে। এগুলো সরা পিঠে বলে, সরা পিঠে বানানো হয়েছে। তারপরে দেখাচ্ছি চলো তোমাদেরকে, এখানে আছে সিদ্ধ পুলে বানানো হয়েছে, সিদ্ধ পুলো তোমাদেরকে দেখালাম তখন যখন বানাচ্ছিলাম, কাঁচা ছিল তখন দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এগুলো সিদ্ধ পুলে এগুলো করা হয়ে গেছে। তো তারপরে দেখাই চলো তোমাদেরকে, তো নামাতে হবে না, নিচে আছে না, সরি নিচে নেই, নিচে নেই, ওইদিকে আছে হয়তো। এখানে আছে কটা মানে একটু কাঁচা পাকের করা হয়েছে এগুলো দিদার জন্য। তারপর দেখি এর নিচে কি আছে, এর নিচে আছে হচ্ছে ভাজা পুলি। ভাজা পুলি খেতে আমার বেশ ভালো লাগে, তো তাই এখানে আছে ভাজা পুলি। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে চলো, আর এখানে আমি কটা বাটিতে নিয়ে ভাজা পুলি খেতে বসে গেছি আর খাচ্ছি, আর তোমরা চলে এসো আমাদের বাড়ি খেয়ে যাও। তো দারুণ খেতে হয়েছে, কি বলবো তোমাদেরকে, দারুণ লাগছে, দারুণ, তাই খাচ্ছি বসে বসে। আর নরম হয়েছে খুব, এই জন্য বেশি ভালো লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রাত্রেবেলা দেখালাম তোমাদের কী কী পিঠে আমাদের বানানো হয়েছে, তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ শরীরটা করতে ভালো লাগছিল না, তাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। পিঠেও রাত্রে খাইনি, রাত্রেবেলা পিঠে খাই না, কারণ সঙ্গে সঙ্গে হলে বেড়ে সে পিঠেটা খেতে ভালো লাগে না খুব একটা, মনে হয় আমার যেটা ভালো লাগে না খেতে। সকালবেলায় বাসি পিঠে খাওয়ার মজাটাই একদম আলাদা, মানে বাসি পিঠে খাবো বেশ সবাই মিলে একসাথে বসে রোদের মধ্যে, বেশ ভালো লাগে। কিন্তু রোদ নেই, কিছু করার নেই, বাইরে একটু মানে আবহাওয়াটা তো একদমই সবাই মানে জানো আবহাওয়াটা কীরকম, বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম একটা আবহাওয়া, তো তার জন্য আমরা পিঠে তো রোদে বসে খেতে পারবো না, বাট সবাই মিলে একসাথে বসে খেতে পারবো। তো স্নান টান হয়ে গেছে এবার, তো চলো সবাই মিলে বসে এবার পিঠে খাবো, তো তারপরে ব্লগটা অফ করে দেবো, কারণ রাত্রেবেলা কন্টিনিউ করতে পারিনি, কারণ রাত্রেবেলা খাইনি আমরা পিঠে, তো এখন খাবো, খেয়ে ব্লগটা স্টপ করে দেবো। তো চলো দেখতে থাকো, আর একটু হবে হয়তো ব্লগটা, তো দেখেছো তোমরা অবশ্যই যে কী কী পিঠে বানিয়েছে আমার মা, খুব একটা বেশি পিঠে বানায়নি। তো চলো আমি খাওয়া দাওয়াটা স্টার্ট করবো, মা স্নানটা করে আসবে এসে খেতে দেবে, তো চলো একটু পরে আর খাচ্ছি আমরা। পিঠে খেতে বসে গেছি, দেখো কি দেখাই দেখাবে, আমার দিদা খাচ্ছে, ওই দেখায় বলো তো। তো মা এখন ব্যস্ত, এখন মাকে হাই বলতে বলা যাবে না, নাহলে আর খেতেই দেবে না, বলবে যে হাই বলি, খাওয়ার দরকার নেই। আর আমার এদিকে বসছে হচ্ছে আমার দাদু, আর এদিকে হচ্ছে বোন খেতে বসেছে, আর ভাই এখন পড়তে গেছে, চলে আসবে, আমরা খেতে খেতে দেখো ও হাজির হয়ে যাবে এখানে। তো শুরু করছি ভাজা পুলি দিয়ে, গুড় দিয়ে খাচ্ছি, বাহ দারুণ লাগছে, কালকে রাত্রে খাইনি এখনই খাচ্ছি, ভালো আমার মন আমার মুখ।
দুধ হলে দি খাওয়া ভালো মানে দুধ হলে তা মে ভিডিও আছে হাই কল হাই বলো আমার মা দেখলা খান চাটা ও কত দুধ হবে এখানে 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 हेलो फ्रेंड्स तो खावा दावा कमप्लीट हो गल और ब्लगटा कन्टिन्यू करब ना एखे स्टप कर दीची प्रचंड ठंडा बहरे तो पुरु मैं कुआशा कुआशार मत हो तो कम्बल चापा दिए एन शुए पड़ी कारण हम प्रचंड ठंडा और शुशी एक टीवी देख तो ये ब्लगटा शेष कर दीची और ब्लगटा कन्टिन्यू करब ना अनेकटा लंग हो जाए बाय बाय एंड सुस्थ थको भलो थको सबाई सकले और हमार चैनल सबसक्राइब करते एकदम ही भूलो ना और लाइक कमेंट कर अवश्य तो पर ब्लगर जो वेट करो और चैनल के सबसक्राइब करो बाय।